নমস্কার বন্ধুরা, খুশির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করছি বরবটির ঘন্ট। আসুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করছি আমি এই বরবটির ঘন্ট। এর জন্য আমি এখানে দেখুন আমি 500 গ্রাম বরবটি নিয়েছি। তো এখানে আমি কয়েকটা বরবটি নিয়েছি, আর এখানে আমি 3টে মিডিয়াম সাইজের আলু টুকরো করে কেটে নিয়েছি। আর বরবটিগুলোকে আমি একটু ছোট টুকরো করে একদম মিহি করে কেটে নিয়েছি। এরপর উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এই কড়াইটায় আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে গেছে সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টুকরো করে কেটে নেওয়া আলুগুলোকে। সমস্ত আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আলুগুলো একটু ভাজার জন্য অপেক্ষা করব। তিন চার মিনিট পর আলুগুলো একটু হালকা ভাজা ভাজা হয়ে এসছে, আর আলু একটা সুন্দর রং ধরে গেছে। এই পর্যায়ে আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে এই আলুগুলোকে তুলে নিচ্ছি। এরপর ওই আলু ভাজা তেলের মধ্যে আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম, আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে লো হিটে করে রেখেছি। তারপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর দিচ্ছি 1/4 চা চামচ জিরে। এরপর এই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজের টুকরো। তারপর এই পেঁয়াজের টুকরোটা ভালো করে নাড়াচাড়া করে একটু হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা একটু হালকা হালকা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1/2 চা চামচ আদা বাটা আর 1/2 চা চামচ রসুন বাটা। দিয়ে এই আদা রসুন বাটাটা একটু 1-2 মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। 1-2 মিনিট একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 1/2 চা চামচ ধনে গুঁড়ো, 1/2 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ দিলাম লাল লঙ্কার গুঁড়ো, আর 1/2 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে এই সমস্ত মশলাগুলো পেঁয়াজের সাথে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটোর টুকরো, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তারপর এই সমস্ত মশলাগুলোকে আবারও নাড়াচাড়া করে আমি একটু কষিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে একটু সামান্য জল দিলাম যাতে মশলাটা নিচে পুড়ে না যায়। দিয়ে মশলাটাকে 3-4 মিনিট সময় ধরে একটু কষিয়ে নিচ্ছি। তারপর এই মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে মশলাটা যখন ভালো মতো কষানো হয়ে গেছে সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে নেওয়া বরবটি। এই বরবটিটা দেওয়ার পর মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি। মশলার সাথে বরবটিটা ভালো করে মিশিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি যে আলুগুলো ভেজে তুলে রেখেছিলাম সেই আলুগুলো। তারপর এই সবজিটার মধ্যে একটা ঢাকনা দিয়ে আমি 2-3 মিনিট একটু রান্না হতে দিয়েছি, আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েছিলাম। 2-3 মিনিট পর ঢাকনাটা খুলে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে দিয়ে আবারও একটা ঢাকনা দিয়ে আমি আরও 2-3 মিনিট এটা রান্না হতে দেব। 2-3 মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে দিয়েছি, দিয়ে আবারও একটু
নাড়াচাড়া করে দিচ্ছি। আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে এসছে। এইভাবে বেশ কয়েকবার নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে আমি এই সবজিটা কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3-4টে চেরা কাঁচা লঙ্কা, তবে ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আবারও ঢাকনা দিয়ে আমি আরও 2-3 মিনিট এটা রান্না হতে দিয়েছি। 2-3 মিনিট পর ঢাকনা খুলেছি এবং একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই পর্যায়ে আলু এবং বরবটি ভালো সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি একটু 1 কাপ মতো জল দিয়ে দিচ্ছি। এইভাবে জলটা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে আমি এটা আরও 3-4 মিনিট রান্না করে নেব। এখানে আমি 1/4 চা চামচ মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে চিনিটাকেও একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এইভাবে ঢাকা দিয়ে বারবার নাড়াচাড়া করে লো ফ্লেমে এই বরবটিটা রান্না করলে খেতে খুবই সুস্বাদু হয়। 3-4 মিনিট পর দেখুন জলটা একদম টেনে গেছে। আর এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা ঢাকনা দিয়ে আমি 5 মিনিটের জন্য এটা রেখে দেব। 5 মিনিট পর ঢাকনা খুলে আমি একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। আমার এই বরবটির ঘন্ট আপনাদের কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একদিন অবশ্যই বাড়িতে তৈরি করে দেখবেন। আর ভালো লাগলে একটা লাইক দেবেন। আর যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রাখলাম। ধন্যবাদ।